আজকে আমরা এখানে কি কি নিয়ে এসেছি? পাপ্পার আছে মাছের মাথা দিয়ে তরকারি, ইরুম্বা আর ডাল। চলো গাইস দেখবো কারা একে শেষ করতে পারে। ফার্স্ট আমি ইরুম্বা দিয়ে খাবো। আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। তোমার দুটো পাপ্পড়। এই জমচাক দিয়ে কেটে লম্বা খেয়েছেন কমেন্টে জানাবেন। এই যে জমচাকের বিচি। সেরকম অনেক জাল হয়ে যায়। কষা শীতলে কাটা। এত ফাস্ট খেতে পারে। Mantap.
তোমার ডাল আমি কিভাবে গেলাম বাচ্চা নাকি পুরোটা খাও আজকে তো ঘোরা আজকে বারো খাবো না পুরোটা খাও এরকম ওই কাটা কিভাবে খাবো আমি জিতেছি আমি জিতেছি আমি জিতেছি আমি জিতেছি হেরেও বলা জিতেছে আমি জিতেছি তুই খা তোমার পানিশমেন্ট খা আগে করেছি আগে তুমি হেরেছ এই দেখ আমার কাটা বলছিস কাটা আমি কাটা না এটা কাটা আমি জিতেছি গাইস তুমি হেরেছ খাও তোমার পানিশমেন্ট খাও আমি খাবো না আজকে আমি খাও তোমার পানিশমেন্ট খাবো না আজকে আমি জিতেছি বলছি খাও অত বলছে গাইস আমি হেরেছি আপনারা বলে দেবেন আমি জিতেছি কিনা আপনারা নেক্সট ভিডিওতে দেখা হবে গাইস ভিডিওটা দেখবেন লাইক করবেন শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন